হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজ শুক্রবার। আমি যদিও আগের ভিডিওটা কিছুক্ষণ আগেই শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখন আবার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বেজে গেছে রাত্রি 9টার মতো বাজে প্রায়। তো আসলে শুরু করলাম এই কারণেই যে রাত্রেবেলা একটা স্পেশাল রেসিপি বানাবো, হঠাৎ করেই ডিসাইড হলো। তো তাই জন্য ভাবলাম যে যখন বানাবোই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। যদিও ভিডিওটায় তোমরা এই ভিডিওটায় রেসিপিটাই শুধু পাবে, আমি এই ভিডিওটায় তোমাদের সাথে রেসিপিটাই শেয়ার করব। তো চলো, আমি টুকটাক কিছু জিনিসপত্র রেডি করছি। তো এরপরে শুরু করি বানাতে। এসে ফ্রেশ হয়ে গেছি, অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি। এই 9টা নাগাদ বাড়ি চলে এসেছি। তারপরে মেহু ঘুমিয়ে গেল হঠাৎ করে আজকে। আসলে দুপুরবেলা আজকেও বললাম তোমাদের, তখন একদম ঘুমায়নি, 1 ঘন্টার মতো ঘুমিয়েছে। তো ফট করে ঘুমিয়ে গেল। তোকে মার কাছে শুয়ে দিলাম, দিয়ে আমি কিচেনে আসলাম। মনোজ আবার একটু চিকেন নিয়ে এসেছে। আসলে রাতে করার মতো সেরকম কিছু ছিল না, তো একটু চিকেন নিয়ে আসলো। চিকেনটাই বানাবো, তো একটু অন্যভাবে বানাবো, নিজের মতো করেই, কোনো রেসিপি দেখে না, নিজের মতো করেই একটু অন্যভাবে বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। আর সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু বলতে মোটামুটি কিছুটা রেডি হয়েছে, তারও দেখাচ্ছি তোমাদের কী কী রেডি করেছি না করেছি। এখানে চিকেনটা এখনও ক্লিন করা হয়নি, এটা ধুবো চিকেনটা। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন, এই 2 রকমভাবে পেঁয়াজ কেটেছি, এইরকমভাবে একটা, এরমভাবে একটা। আর আদা বাটাই আছে, আদা পেস্ট করা আছে ফ্রিজে, ওটাই নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এখন কড়াইতে আগে তেলে ভাজবো, তেলও বসিয়ে দিয়েছি। তেলে ভেজে ঠান্ডা করে পেস্ট করব, তারপরে চিকেনটা বানাবো। তো চলো এবার শুরু করে দিই। কড়াইও বসিয়ে দিয়েছি। তো এই যে কড়াইতে সাদা তেল দিয়েছি, সর্ষের তেল দিইনি। তো সব এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমেই ভাজবো, একদম লো স্টিমে না, ভালো করে ভাজা করে নেব। আর এইভাবে না ভাজা করে রান্না করতে আমি একটু প্রেফার করি। কোনো স্পেশাল ডিশ হলে এইভাবে, একে তো টেস্টটা অন্যরকম হয়েই যায়, সরি। আর দ্বিতীয়ত আরও আমি মাঝখানে এখন দেখো কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম একটু আন্দাজ মতো দিলাম, আর জাস্ট একটু লবণ দিচ্ছি। লবণটা দিলে কি তাড়াতাড়ি করে সবজিগুলো নরম হয়ে যাবে। আর এইভাবে করে আমি কেন রান্না করতে প্রেফার করি বলো তো? এভাবে করে করলে না, মশলাটা যেহেতু শুরুতেই রসুনটা সব ভাজা হয়ে যায়, পরে কষাতে বেশি একটা টাইম লাগে না, কষানোর সময় খুব তাড়াতাড়ি কষে যায় মশলাটা। ওই জন্য আমার এইভাবে করে বানাতে পার্সোনালি ভালো লাগে, তাড়াতাড়ি শর্টকাট প্রসেস এটা। তো চলো এবার এটা কিছুক্ষণ ভাজা করে নিই, এই 5 মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। তো দেখো একদম লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, ভাজা কিন্তু একদম হয়েই গেছে, নরমও হয়ে গেছে পেঁয়াজ টিয়াজ সব। তো এখন এটাকে ঢেলে নেব। আর থালার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ কি ছড়িয়ে দেবো তাহলে ঠান্ডা হয়ে যাবে, কারণ ঠান্ডা না হলে তো পেস্ট করতে পারবো না। তো ওই জন্য থালার মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এটাকে পুরো ছড়িয়ে দিয়ে এখন ফ্যানের নিচে দিয়ে রাখবো। তো ফ্যানের নিচে দিয়ে রাখলে তাড়াতাড়ি করে বেশ ঠান্ডাও হয়ে যাবে। আর কারণ ঠান্ডা হয়ে গেলে তারপর পেস্ট করে নেব। আর ওদিকে চিকেনটাও চলো রেডি করে নিই। তো চিকেনটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করেছি। আর ম্যারিনেট করেছি হচ্ছে একটু ভিনিগার দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ব্যাস আর কিছু দেয়নি। এই দিয়েই আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে এই যে এখন চিকেনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, বেশ খানিক্ষণ সময় নিয়ে ভাজবো, তাহলে চিকেনটা যাতে মোটামুটি 50% এখানেই সেদ্ধ হয়ে যায়, চিকেনটাকে ভালো করে ওই জন্য ভেজে নিচ্ছি। আর ভেজে যে রেখেছিলাম পেঁয়াজ রসুন, ওটা পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে একটু তেল দিলাম, দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে অ্যাড করলাম। আর এবার এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো এবার এটা দিয়ে বেশ ভালো করে খানিক্ষণ কষাতে হবে। এবার আমি এর মধ্যে একটু কষাতেই হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। আর অন্য কোনো রকমের কোনো মশলাই দেবো না, শুধু হলুদ আর লঙ্কার গুঁড়োই দেবো, আর কিছু না। তো দিয়ে এবার বেশ খানিক্ষণ ভালো করে কষাতে হবে, গ্যাসটা কমিয়ে বাড়িয়ে, যাতে তলা না ধরে যায়। আর যদি তলা লাগা লাগা হয়ে যায়, একটু করে জল দিয়ে দিয়ে কষাতে হবে মশলাটাকে বেশ খানিক্ষণ ধরে। এখন অনেকক্ষণ বাদে দেখাচ্ছি, মশলাটা পুরোপুরি কষে যাওয়ার পরে আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। আর চিকেনটা দেওয়ার পরে চিকেন থেকে বেশ খানিকটা জলও ছেড়েছে। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, চিকেনটা কিন্তু এখন মোটামুটি 80% মতো সেদ্ধ হয়েই গেছে। তো এখন আর বেশিক্ষণ এটা সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো আমি এরপরে এখন পেঁয়াজগুলো, যে আরেকটা যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজগুলো এখন মিশিয়ে দেবো। ওই পেঁয়াজগুলো দিয়ে আবার খানিকক্ষণ একটু রান্না করতে হবে, তাহলে পেঁয়াজটাও সফট হয়ে যাবে, নাহলে পেঁয়াজটা একদমই নরম হবে না আরও যদি পরে মেশাই। তো এখন একটু ঢাকা দিয়ে দিয়ে এখন খানিকক্ষণ রান্না করব।
আর এই টাইমে যদি তোমাদের মানে গ্রেভি আর একটু তো দরকার আছে, এইটুকু গ্রেভি দিয়ে হবে না, তো তোমরা চাইলে জলও অ্যাড করতে পারো, কিন্তু আমি জল দেবো না, আমি এখন এই টাইমে একটুখানি দুধ অ্যাড করব, মানে দুধ দিয়ে গ্রেভিটা বানাবো, জল দিয়ে বানাবো না। তো এখন একটুখানি দুধ মিশিয়ে দিই, বেশি লাগবে না, 1 কাপ মতো দিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি যেরকম তোমাদের গ্রেভি প্রয়োজন ওইভাবে দিলেই এটা হবে। তো এবার দুধ দিয়ে একটু জাস্ট কিছুক্ষণ ঢাকা দিয়ে মানে সেদ্ধ করলেই হয়ে যাবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে, আর চিকেনটা যেইটুকু বাকি আছে সেদ্ধ হওয়া সেইটুকুও সেদ্ধ হয়ে যাবে। ওই যে 5-7 মিনিট পরে চিকেন একদম রেডি, এটা চিকেনের একদম ফাইনাল লুক। হলো আজকের এতক্ষণ ধরে রান্না করলাম, এত পরিশ্রম করে। ব্যাপক টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, মাংসটা সেদ্ধ ভালো হয়েছে, আর গ্রেভিটা দারুণ টেস্ট হয়েছে। তেলটা ছেড়ে গিয়ে মশলাটা কষে, না গ্রেভিটা খুব রিচ হয়েছে, গ্রেভিটা রিচ আছে, কিন্তু ভালো, এটা ক্ষতি করবে না, বাড়ির জিনিস দিয়ে ভালো। আমি হাবিজাবি কিছুই দিইনি, যাই হোক খাও। না, গ্রেভিটা লবণ মিষ্টির যে অনুপাতটা দারুণ আছে, মানে একদম ভালো ভালো হয়েছে। এর জন্য তোমার একটা ট্রিট রইল আমার তরফ থেকে, কবে দিবা? এত সুন্দর রান্না করার জন্য। আবার ট্রিটটা এমন না হয় যে আমাকে বানাতে হচ্ছে রান্না। না, সেটা বানাতে হবে না, বললাম আবার ট্রিট এমন না হয়ে যায় যে আমাকেই রান্না করে খাওয়াতে হচ্ছে। না সেটা আশা করি হবে না। চলো ডিনারটা করে নিই ফটাফট, আমি পৌঁছতে পারবো। তো চলো আজকের ভিডিওটা অবধি থাকছে, আর তোমরা তো শুনলেই চিকেনটা ভালো হয়েছে। যদি কেউ চাও রেসিপিটা ফলো করে বানাতে, তো বানাতে পারো। তো কালকে দেখাবো অন্য একটা নতুন ব্লগে তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টিল দেন গুড নাইট, টাটা।